বিনা পয়সায় যদি চাষ করতে চাও তাহলে বেস্ট উপায় হচ্ছে রান্নাঘরে যাও। রান্নাঘরে গিয়ে দেখো কিছু না কিছু বীজ সেই মশলাদানির মধ্যে তোমরা ঠিকই খুঁজে পেয়ে যাবে। এই যেমন কদিন আগেই আমি এই যে আমার এইখানটায় বাড়ির সামনের এই জায়গাটায় কুপিয়েছিলাম আর অপেক্ষা করছিলাম বৃষ্টি কখন আসবে। বৃষ্টি ওয়েদার শুরু হতেই এক মুঠো সর্ষে এনে ছড়িয়ে দিয়েছি। দুদিন পরে তোমরা দেখো কি সুন্দর শাকগুলো গজিয়ে গেছে, মানে সর্ষের চারা কিন্তু বেরিয়ে গেছে। আর এই ছিটেফোঁটা যা বৃষ্টি হচ্ছে এতে কিন্তু সপ্তাহখানেকের মধ্যেই কিন্তু বেশ বড় হয়ে যাবে। আর শাক খাওয়ার জন্য আর কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপর কিন্তু ক্ষেত ভরে যাবে সর্ষের শাকে, মন ভরে খাবো।